আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। দেখছিলেন আপনারা সূর্য ব্লকের নতুন নতুন সিরিজগুলো, যেগুলো দেখার মতো, অনেক অনেক সুন্দর, সবার কাছে ভালো লাগবে, কারণ ভালো লাগার মতোই। যাই হোক, এখন বলুন আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, এই দোয়াই করি। আমিও ভালো আছি, আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ। ফাইনালি আমরা চলে আসলাম ক্যানারি ওয়ার্ফে, যে জায়গায় আমাদের আসার কথা ছিল। অনেক দূর পেরিয়ে ফিনালমেন্টে চলে আসলাম। খুব সুন্দর জায়গা, বিশাল বড় এরিয়া, সব কিছু এখানে আছে। খাবার দাবারও হালাল পাওয়া যাবে এখানে, কোনো সমস্যা মানে। মার্কেটও আছে, বিশাল বড় বড় মার্কেট আছে, ব্যায়ামাগার আছে, বোলিং সেন্টার আছে, তারপর স্ক্যা আছে, তারপর সিনেমা হল আছে, তারপর আরও অনেক কিছু আছে। আর এখানে বুট তো দেখতেছেন, যখন যেটা খুশি আপনারা ইচ্ছা করে ভাড়া নিয়ে চলতে পারেন, কোনো সমস্যা নেই। বুটের মধ্যে আপনার খাবার দাবার নিয়ে, রেস্টুরেন্টে খাবার নিয়ে বুটে নিয়ে বসে বসে খেতে পারবেন আর ঘুরতে পারবেন, আরামদায়ক। শুধু যাবেন আর ঘুরবেন আর দেখবেন এক নজর কেমন লাগে। চতুর্দিকে শুধু পানি আর পানি, বিশাল বড় লেক, সাথে সমুদ্রের টাচ। ওই পাশে যেতে সময় লাগবে, বাট দেখার মতো জায়গা। শুধু দেখবেন আর দেখবেন আর মনে থাকবে যে কি দেখলেন। আর অবশ্যই একা আসবেন না, সবাইকে নিয়ে আসবেন, ফ্যামিলিভাবে বা ফ্রেন্ড সার্কুলার নিয়ে আসবেন, যেন ভালো লাগে, এনজয় করতে পারেন। ঘোরাফেরা করার পর যখন টায়ার্ড আসবে, তো টায়ার্ড হয়ে যাবেন, তখন আপনারা কিছু একটা খেতে পারবেন, একসাথে বসে আবার এখানে বসে বসে খেতে পারবেন, ছবি তুলবেন, অনেক ভালো লাগবে। এবং সেই ছবিগুলি আপনাদেরকে অনেক কিছু স্মরণ করিয়ে দিবে, যখন পুনরায় আবার যখন কখনো দেখবেন ছবিগুলি তখন। কারণ ছবি অনেক কথা বলে এবং ছবি অনেক কিছু মনে করিয়ে দেয়, যে কোথায়, কেন, কী অবস্থায় তুলেছিলেন, বিস্তারিত মনে পড়ে যায়, তখন মনটা অনেক ভালো লাগে। এমন অনেকের জীবনে অনেক কিছু ছবি আছে যে ছবিগুলি কথা বলে। আর এই সমস্ত জায়গায় যখন এসে ছবি তুলে যাবেন, আর যখন নেক্সটে যখন দেখবেন, কয়েক বছর পর যখন অ্যালবাম খুলবেন, ছবিগুলো আপনার চোখের সামনে পড়বে, তখন আপনার সেই দিনের কথা মনে থাকবে। কাদেরকে নিয়ে আসছিলেন, কার সাথে ছিলেন, কতক্ষণ ছিলেন, কী করেছিলেন, কি না করেছিলেন, এভরিথিং। তখন অনেক ভালো লাগবে। আর ক্যানারি ওয়ার্ফ জায়গাটা বিশাল বড় জায়গা, সেটা এখানে ঘুরেও শেষ করা যাবে না। তবে যতটুকু আমি পারবো আজকে দেখাবো, এবং নেক্সটে আমি বাকিটা দেখাবো ইনশাআল্লাহ। এটা আমি প্রমিস করলাম। নেক্সটে যখন আসবো, পুরোটা তো শেষ হবে না, এটা আমি বুঝতে পারতেছি, কারণ এখনই অনেক সময় হয়ে গেছে, আর আরও সময় লাগবে। আর এখানে যা কিছু আছে সেগুলো কভার করতে অনেক সময় লেগে যাবে। আপনারা এখানে একটা বোট নিয়ে এনজয় করবেন, সমস্যা নাই, যখন খুশি চলে আসবেন সবাই মিলে। এখানে পানিগুলো গরম পানি, ঠান্ডা পানি না, কিন্তু পানিটা গরম। এই যেখানে হিটার আছে, এই যে পাইপে দাও, ধুমা উঠতেছে, আমি দেখতে পেলাম। এবং একটা পর্বতে দেখাচ্ছি আমি, পানিতে পাইপ দিয়ে ধুমা বেরিয়েছে, তার মানে গরম পানিতে তারা বসে আছে, ঠান্ডা পানিতে না। আপনারা বসতে পারবেন, তারাও খুব এনজয় করতেছে, তারাও খুব হ্যাপি। আর আমরা ভিডিও করতেছি, আমাদের কাছে ভালো লাগতেছে, দেখাতে পারতেছি আপনাদের সবাইকে জায়গাতে কী কী আছে, এখানে কী করতে পারবেন, না করতে পারবেন। এবং ইটালিয়ান পিৎজা আছে, ইটালিয়ান পাস্তা এখানে আছে, শুধু খাবেন আর খাবেন। খুবই সুন্দর জায়গা। একবার আমি বলবো আপনারা সবাই একবার এসে ঘুরে যান, ভাল লাগবে। তখন বুঝতে পারবেন যে আসলে জায়গাটা কত সুন্দর। আর যারা এই পর্যন্ত আমার সাথে আসছেন, মানে হেঁটে হেঁটে যতটুকু পার করে আসছে, অনেকে অনেক রকম অনেক কথা লিখছেন, সবাইকে আমি আমার তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে আমি ওয়েলকাম জানাতেছি। আপনারা এতক্ষণ ছিলেন, আর কিছুদিন থাকলে এগুলো পুরোটা শেষ হয়ে যাবে, এবং আপনারা পরবর্তীতে আসার জন্য ডিসিশন নেবেন, এটা আমার বিশ্বাস। কারণ জায়গাগুলোই এমন সুন্দর ছিল, যেগুলো মানে আনন্দ করার জায়গা, ভালো লাগার জায়গা। কি বলবো, বলতে তো অনেক কিছু মনে চাই, কিন্তু কি বলবো বলেন। সবাই ভালো থাকুন এবং চলে আসুন দেখার জন্য।